প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সোমশুভ্র আরো একবার চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করব বলে। গল্প এই শব্দটা না আমাকে ভীষণ ভাবায়। ছোট্টবেলায় গল্প শুনতে খুব ভালোবাসতাম, আর বড়বেলায় গল্প বলতে। তারপর একদিন লক্ষ্য করলাম আমি নিজেই কখন একটা গল্প হয়ে উঠেছি। আমার মনে হয় তুমি, আমি, আমরা সবাই এক একটা ছোট গল্পের সংকলন, ছোট ছোট নানান গল্প দিয়ে সাজানো আমাদের জীবন, ঠিক কিনা বলো? আর তোমার আমার মাঝে রয়েছে ওই গল্পের সেতু। আমার গল্প ভাসতে ভাসতে তোমার গল্পকে গিয়ে আলতো স্পর্শ করে, আর তোমার গল্প কখনো কখনো চুপটি করে এসে বসে আমার গল্পের পাশে। এইভাবেই চলে আমাদের বিনিময়। আমার একটা ছোট্ট গল্প তোমার উদ্দেশ্যে পাঠালাম, দেখো তো গিয়ে পৌঁছলো কিনা। গল্প ভেসে চলে, গল্প ভেসেই চলে, চোখের জল ধার চেয়েছে নদী, খড়কুটোতে গল্প ভেসে চলে, ভাসতে ভাসতে উধাও হই যদি কানের কাছে জীবন কথা বলে। সাত সতেরো নষ্ট মনের কথা, উঠোন ছাওয়া চোরাবালির চাদর, কি বা লাভ ক্ষতির কত ব্যথা, জড়িয়ে গায়ে লোনা জলের আদর। নদী চলে পাগল পাড়া টানে, সমুদ্রের ডাক পেয়েছে বুঝি, পাহাড় বেয়ে ছুটছে মরণ পানে, সাগর জলে আরাম ঘুম খুঁজি, চোখের জল ধার নিয়েছে নদী, গল্প ভাসে অতল কালো জলে, ভাসতে ভাসতে উধাও হবার আগে সাগর জলে গল্প বয়ে চলে। আসা যাওয়ার হিসেব কেই বা রাখে, কেই বা দেয় লোনা জলের দাম, গল্প শুধু গল্প ভেসে থাকে, জড়িয়ে গায়ে লবণ জলের খাম। কবে শুরু হয়েছিল এই গল্প বলা, কবে শেষ হবে তা কেউ জানে না। আদি অনন্তকাল ধরে গল্প ভেসে চলে, গল্প ভেসেই চলে।